ওকে, যাই হোক, শ্বশুরবাড়ি থেকে আজকে আসলাম কেন? প্রথম তো আজকে সবে মিরাজের রাত, আপনারা সবাই ইবাদত করেন, বন্দেগী করেন, আল্লাহ পাকের কাছে দোয়া করেন। আজকে খুব মহত্বপূর্ণ একটা দিন, রাত মেন। আর আগামীকাল সবাই রোজা থাকার চেষ্টা করবেন যদি পারেন, যদি আপনার শারীরিকভাবে আপনি সুস্থ থাকেন, কারণ সুস্থতার আগে আর ইবাদত নয়। আর আমরা আসছি মেনলি একটা আনবক্সিং ভিডিও করতে। ওয়াইফাই ওয়াইফাই মেনলি আমরা আজকাল সবাই চালাই, শহরে যারা থাকে তারা তো অ্যাজ ইউজুয়াল ইউজই করে। আর গ্রামেও আজকাল ওয়াইফাই একটা ট্রেন্ড আস্তে আস্তে যাচ্ছে, অনেকেই ইউজ করে। কারণ সিম নেটওয়ার্ক এর মাধ্যমে যে ডাটা বা এমবিটা, এটা অরিজিনালি আমরা অতটা ভালো ইন্টারনেটটা পাই না, সবসময় সুন্দরভাবে সাপ্লাই দেয় না। এই জন্য অনেকেই আমরা ওয়াইফাই ইউজ, যে আজকাল ওয়াইফাইটা প্রচলিত হয়ে আসছে মেনলি। তো ওয়াইফাই নিয়ে মেনলি কথা বলছি। ওয়াইফাই তো সবাই চালায়, তো কেমন রাউটার চালায়, কি কোডটা চালায়, কীভাবে কোডটা সাপোর্ট করে, হয়তো বা একজনের ফেভারিট ব্র্যান্ড থাকতে পারে। তো আমরা যখন প্রথম ঢাকায় আসি দুজন, তো আমরা যখন প্রথম ঢাকায় এসে যে রাউটারটা কিনছিলাম সেটা ছিল টিপি লিঙ্কের। মানে আমরা যে বাসায় উঠছিলাম, যে বাড়িওয়ালা ভাইয়া বলছিল, ভাইয়া আমাদের থেকে বড় ছিল, তো পড়ানো জিজ্ঞেস করে ভাইয়াকে যে ভাইয়া আমি তো রাউটার কিনতে যাচ্ছি, তো আমি পিসির জন্য মেনলি, তখন আমাদের অফিসিয়াল পিসির জন্য, পিসির কাজের জন্য আমরা মূলত রাউটার নিই। তো বলা হয় যে পরে না, যে জিজ্ঞেস করে দেবে আমি তো রাউটার কিনতে যাচ্ছি, তো আমি কোন রাউটারটা নিলে ভালো হয়। তো ভাইয়া বলছিল যে, ভাইয়া খুবই ভদ্রসব বলো, তো ভাইয়া বলছিল যে আমি টিপি লিঙ্ক ইউজ করি এবং আমি 8 বছর ধরে ইউজ করতেছি, ব্র্যান্ডটা খুব ভালো, খুব সুন্দর কাজ করে, আপনি নির্দ্বিধায় টিপি লিঙ্ক কিনতে পারেন। তো আমরা যে টিপি লিঙ্কের একটা রাউটার কিনে আসি, সেই রাউটারটা কেনা হয়েছিল 18 সালে। 18, হ্যাঁ 18 প্রথম মাসের দিকে আমরা রাউটারটা কিনি, সেই রাউটার টিপি লিঙ্কের। তো সেটাই আমরা এতদিন পর্যন্ত চালাচ্ছিলাম। এই যে ওপেন করছিলাম, এই যে টিপি লিঙ্কের এই রাউটারটা, এটা মনে হয়তো সবাই জেনে। এই যে লক হয়েছিল না, যাই হোক এটা লক হয়েছে, যে টিপি লিঙ্কের এই রাউটার দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা এটা পার্সোনালি আমার ব্র্যান্ড। আমি আমার বেশিরভাগ ফার্নিচার যে একটা বাটারফ্লাই দিয়ে একটা আমার পছন্দ করি, মেন বাটারফ্লাই ভালো লাগে এই জন্য। যাই হোক, আজান দিচ্ছে, ওয়েলকাম ব্যাক আফটার টু। তো ওয়েলকাম ব্যাক, আমরা ফিরে আসলাম, আজান শেষ, এসে আজান দিচ্ছে, নামাজ পড়তে হবে, সবাই রাতে ইবাদত করতে হবে, তারপরেও আনবক্সিং ভিডিওটা কমপ্লিট করে ফেলি। তো যেটা দেখাচ্ছিলাম মেইনলি, এটা টিপি লিঙ্কের রাউটার। আর এই রাউটারটা আমরা ইউজ করতাম, এটা মূলত 300 Mbps ওয়্যারলেস রাউটার, আর মডেল ছিল TLWR840। তা আমরা এতটা যত্নের সাথে ইউজ করছি যে আমরা এটার মেইন যে পলিথিনটা উপরে দেয়, প্লাস্টিকটা, যাতে এটার ময়লা না লাগে বা ডাস্ট না ইউজ হয়, আমরা সেটা আজ পর্যন্ত উঠাইনি। তো যাই হোক, 4 বছর ইউজ করলাম। এখন যাদের কাছে ওয়াইফাই সার্ভিস নিতাম তারা বলতো যে আমাদের রাউটার নাকি কিছুটা উইক হয়ে গেছে। মেনলি নষ্ট হয়নি, সে এখনও ভালো আছে এবং সে এখনও সার্ভিস দেয়, বাট সে নাকি একটু উইক হয়ে গেছে। তো টিপি লিঙ্ক ইউজ না করতে, মানে এই রাউটার পাল্টাতে, মেনলি কি 5G রাউটার সেটা বলবো। তো রাউটার সম্পর্কে অত বেশি ধারণা ছিল না, তো সেই অনুযায়ী রাউটার কেনা হচ্ছিল না, কাজও বন্ধ ছিল। কী করবো, কোনটা কিনবো কী কিনবো না চিন্তা ভাবনা করে পরে আমি গুগলে রিসার্চ করলাম, ইউটিউব ভিডিও দেখলাম। তো দেখলাম ইউটিউবে বর্তমানে রাউটারের ট্রেন্ডিংয়ে যেগুলো আছে সেগুলো দেখলাম, সেগুলো সম্পর্কে ধারণা নিলাম। এখন রাউটার সম্পর্কে কিছুটা বেশি জানলাম, যে আপনি রাউটার কেনার আগে দেখেন যে আপনি কয় স্কোয়ার ফিটের বাসা থাকেন, আপনি যাচ্ছেন কয় স্কোয়ার ফিটের কভারেজ, তারপরে মিমো যেটা, মানে আপনার প্রতিটা ডিভাইস, আপনি এখানে ফেসবুকিং করতেছেন না, পাশে ইউটিউবিং করতেছে কেউ, বা পাশে কেউ ভিডিও আপলোড করতেছে, বা কেউ পাশে ফ্রি ফায়ার গেম খেলছে বা পাবজি খেলতেছে, তো যেন প্রত্যেকে সমানে পায়। বা কেউ স্মার্ট টিভি দেখতেছে, কেউ পিসি চালাচ্ছে, ডেস্কটপ চালাচ্ছে, ল্যাপটপ চালাচ্ছে, তো প্রত্যেকে যেন সমান লেভেলে নেট পায়। তো এমইউ প্রয়োজন, এইসব দেখে জেনে শুনে পরে রাউটার কিনতে গেলাম। পরবর্তীতে আমরা মূলত যেটা কিনতে চাইছিলাম, টিপলিঙ্কের আর্চার সিরিজের একটা রাউটার কিনতে চাইছিলাম। আর্চার সিরিজটা খুব ভালো চলতেছে আর বর্তমানে খুব ট্রেন্ডিংও আছে। তো আমি পরে গেলাম আমাদের বাসার পাশে, মানে রামপুর মনস্তিতে 10তলা মার্কেটে, 10তলা মার্কেটে গেলাম এবং আমরা এই রাউটারটা কিনে এসেছি। এটাও টিপি লিঙ্ক, আর মেইনলি টিপি লিঙ্কটাই অরিজিনালি ভালো লাগে। হয়তো অন্যদের কোনো পছন্দের ব্র্যান্ড থাকতে পারে, বাট আমার কাছে যেটা আমার জন্য ট্রাস্টেবল, যে আমার সাথে প্রথম থেকে ভালো রেসপন্স দিচ্ছে, আমি তো তাকেই ট্রাস্ট করবো না। তো টিপি লিঙ্ক, আর এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, এটা একদম বাজেটের ভিতর, কারণ আমরা দুইজন ইউজ করি। আমাদের বাসায় একটা স্মার্ট টিভি আছে 43 ইঞ্চ, আর ডেস্কটপ ইউজ করি আমাদের দুজন, আর আমাদের দুজনের দুইটা মোবাইল, এর থেকে বেশি আমাদের ইউজ করা পড়ে না।
তবে আগের রাউটারটা এমনি ছিল না, এবং যার জন্য এটা যে খুবই জরুরি এটা আমরা বুঝছি যখন স্বর্ণা অন্য বাসায় বেড়াতে আসে, তখন ওরা যখন ফ্রি ফায়ার খেলে, যেটা আমি এরপর খেলি না মেইনলি, তো ওরা যখন ফ্রি ফায়ার খেলে আমরা আর লাইন ঠিক মতো পাইতাম না, প্রবলেম হইতো, মানে নেট কিছুটা ওদের দিকে বেশি চলতো আর আমাদের টান দিত। তো সেই জন্য আমরা সেসব চিন্তা ভাবনা করে এমনি আছে এরকম একটা রাউটার কেনার জন্য গেছিলাম। তো এই যে কিনে নিয়ে আসলাম, এটা হচ্ছে টিপি লিঙ্কের AC120, এই যে টিপি লিঙ্ক AC120 আর্চার সিরিজের C54, আর্চার সিরিজ এই লেখা আর্চার C54 ডুয়াল ব্যান্ড ওয়াইফাই রাউটার, এবং এইটাই আছে 867 Mbps প্লাস 300 Mbps ডুয়াল ব্যান্ড, যেহেতু আর এক্সটেন্সিভ রেঞ্জ উইথ বিম ফর্মিং রাউটার, অ্যাক্সেস পয়েন্ট, রেঞ্জ স্টেবল মাল্টিমিট মোডস, IPTV and 4K TV সাপোর্টেড, IPTV and 4K TV সাপোর্টেড, এটা টিভিতে খুব ভালোভাবে সাপোর্ট করবে। এবং সবচেয়ে বড় যে জিনিসটা এখানে আছে, এখানে লেখা আছে এই যে স্মুথ এন্টারটেইনমেন্টের যে পার্টটা, এই যে ব্লু যে বর্ডারের পার্টটা, এখানে লেখা আছে স্মুথ এন্টারটেইনমেন্ট উইথ AC120 ডুয়াল ব্যান্ড ওয়াইফাই স্পিডস আইডিয়াল ফর 4K 300 Mbps আর 867 Mbps। আর আর্চার C54 এটা হচ্ছে আপনার রেগুলার রাউটারে আপনাকে সাপ্লাই দেয়, আর্চার C54 আপনাকে এইভাবে সাপ্লাই দেবে। আর MU-MIMO টেকনোলজি সার্ভস মাল্টিপল ডিভাইস অ্যাট ওয়ান্স, রিডিউসিং ওয়েট টাইম অ্যান্ড মেকিং ইউর ওয়াইফাই মোর এফিশিয়েন্ট ফর ডিসেন্ট মাল্টিটাস্কিং। যাই হোক, আমার ইংলিশ শুনে যদি কারো খারাপ লাগে, সরি, আমি ইংলিশে কথা বলতে পারি ফ্রিকুয়েন্টলি, বাট আমার ইংলিশ হয়তো বা আমেরিকানদের মতো উচ্চারণ করি না, নর্মাল বাঙালি মেয়ে হিসেবে যেরকম বাংলা শিখছি, যেমন ইংলিশ শিখছি তেমনভাবে উচ্চারণ করি। যেমন বাংলা শুদ্ধটা জানা সত্ত্বেও আমি চলিত ভাষা ইউজ করি, চলিত ভাষা মানে আঞ্চলিক ভাষা ইউজ করি, আমার আঞ্চলিক ভাষা। আর ভার্সেটাইল ম্যানেজমেন্ট আছে, ব্লক ইনঅ্যাপ্রোপ্রিয়েট কন্টেন্ট অ্যান্ড সেট ডেইলি লিমিটস ফর দ্য টোটাল টাইম চিলড্রেন অ্যান্ড স্টাফ online through parental controls. Guest network creates a separate access point for guests to ensure your privacy is secure. আপনি গেস্টদের জন্য আলাদাভাবে কন্ট্রোল করে নেটওয়ার্ক সেট করতে পারবেন, এবং আপনার বাসায় যদি বাচ্চা থাকে সে কতটুকু ইউজ করবে একদিনে আপনি সেই লিমিটটাও দিতে পারবেন রাউটারটাকে। তো যাই হোক, এই হচ্ছে আমার নিউ রাউটার, উই ওপেন ইট। এখানে কিউআর কোড আছে, এখানে বলে দেওয়া আছে আপনি ইজি সেটআপ আর ইউজের জন্য টিপি লিঙ্কের একটা অ্যাপস আছে, টিপি লিঙ্ক টেথার অ্যাপসটা ডাউনলোড করে ইজিলি ইউজ করতে পারবো। তো এই যে আমার রাউটার ম্যানুয়ালটা পড়ে গেছে, কুইক ইনস্টলেশন গাইড, সরি না দেখে বলছি, কুইক ইনস্টলেশন গাইড টিপি লিঙ্কের ডুয়াল ব্যান্ড ওয়াইফাই রাউটার, হচ্ছে ম্যানুয়াল। এখানে লিখে দেওয়া আছে আপনি কি করে কত দ্রুত রাউটার কিভাবে মানে ইনস্টল করতে পারবেন। এটা হচ্ছে রাউটারের কোড, 1 মিনিট, রাউটারের এন্টিনা, এটা রাউটারের কোড। প্রতিটা নতুন জিনিসের একটা সুন্দর ধ্যান বেরোয়, তাই না? এটা কেউ পায় কিনা, বা এটা কোনো ছোটো মানুষের কিনছি না। এইটা হচ্ছে এথারনাল কোড, আপনি ডেস্কটপ ইউজ করতে চান ডেস্কটপ, যদি আপনি ল্যাপটপে সরাসরি ইউজ করতে চান তবে ল্যাপটপ, অথবা স্মার্ট টিভিতে ইউজ করতে চাইলে স্মার্ট টিভিতে ইউজের জন্য এথারনাল কোড। আমরা মেইনলি এটা ডেস্কটপ ইউজ করি, আমাদের ডেস্কটপ যে রুমে থাকে সেই রুমেই থাকে। আর এই যে টিপি লিঙ্কের 4 এন্টিনা রাউটার, সেটা গেল না, তারপর জিম খুলে দেখাচ্ছি আপনাদের। এই প্লাস্টিকটা রাখা যাবে না, সো স্যাড। এই যে ব্ল্যাক কালার টিপি লিঙ্ক চিক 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 করছে, এই যে isn't cool, cute, it's so cute. পিছনে কিউআর কোড দেওয়া আছে আর রাউটার সম্পর্কিত তথ্যগুলি দেওয়া আছে। আর এই যে 4 এন্টিনা, দেখি সে এখন কেমন দেয়। তবে আমি যেটা দেখে গেছিলাম আর্চার সিরিজের, আমি সেটা কিনি নাই, কারণ কি আমি মেইনলি একটু বাজেটের ভিতর কিনতে চাইছিলাম, তো আমি বাজেটের ভিতর কিনছি। আর দেখেন আমি কিনছি মেইনলি এসএস কম্পিউটার থেকে, বনসি 10 তলা থেকে, দক্ষিণ বনসি 10 তলা থেকে এসএস কম্পিউটার থেকে কিনছি। তো ওনারা আমাকে একটা ওয়ারেন্টি কার্ডও দিয়েছে, হয়তো এটা ওয়ারেন্টি কার্ড। এটার মনে হয় 1 ইয়ার ওয়ারেন্টি আছে, বাট এটা ওয়ারেন্টি কার্ড, হ্যাঁ ওয়ারেন্টি কার্ড, এটা 365 ডেজ। আপনারা দেখতে পাচ্ছেন কিনা স্পষ্ট, দেখতে পাওয়ার কথা।
রাউটার এখানে লেখা আছে, এই যে যেখানে দাগ দেওয়া ওয়ারেন্টি কার্ড ফর 365 ডেজ। এখানে লেখা আছে ইনভয়েস নম্বর, বায়ার নাম শাহরান, মানে পণ্যের নাম, ফোন নাম্বার, আর কে সোল্ড করলো, কয় তারিখে সোল্ড হয়েছে, আর ওয়ারেন্টি 365 ডেজ, আর 654 কোয়ান্টিটি একটা, আর প্রাইস। এবার আমরা আসি প্রাইসে, সেটা বলে দিচ্ছি। তো এই যে এটা হচ্ছে আপনার ওয়ারেন্টি কার্ড। এটা আপনার যদি 1 বছরের মধ্যে কোনো সমস্যা হয় তারা আপনাকে ঠিকও করে দেবে। যে ওয়ারেন্টি মেইনলি যেটা, এই গ্যারান্টি কার্ড তো না, এটা ওয়ারেন্টি কার্ড, যে নষ্ট যদি হয়ে যায় তারা আপনাকে রিপেয়ার করে দেবে। যাই হোক, এটা হচ্ছে আমার ওয়ারেন্টি কার্ড। আর এটার মেইনলি প্রাইস কত আমি সেটা আপনাদের দেখা দিচ্ছি। আমি কাগজটা রেখে দিচ্ছি মেইনলি প্রাইসটা দেখানোর জন্য। এই দেখা যাচ্ছে 2690 টাকা অনলি। লিঙ্ক আর 654, 2690 টাকা। আমার যতটুকু মনে হয় বর্তমানে মানুষ ইউটিউবার বা ডিজিটাল মার্কেটিং বা ফ্রিল্যান্সার যেটা বলেন আপনি, এইসব বেড়ে যাওয়ার জন্য, এইসব পেশায় আমাদের স্টুডেন্টরা বা আমাদের জেনারেশন এর আগানোর জন্য রাউটারের দাম অনেকটাই কমছে। কারণ আমি যখন 18 সালে এই রাউটারটা কিনছি, তখন এই রাউটারটার প্রাইস আর এখন এই রাউটারটার প্রাইসের মধ্যে আকাশ পাতাল ব্যবধান। রাউটারটার আসলে সত্যিকারের দাম কমছে। আর এই রাউটারের সাথে এই রাউটার তুলনায় এই রাউটার যে দামে আমরা পাইছি এই দামে পাওয়ার কথা না। তো যাই হোক, আমি আমার বাজেটের ভিতর আমার প্রয়োজন অনুযায়ী যেটুকু দরকার ছিল, আমার এরিয়া কভারেজ করা বা এমনিমো থাকা বা আমার 4K টিভিতে সাপোর্ট করা, যতটুকু দরকার ছিল ততটুকু অনুযায়ী আমার বাজেটের ভিতর 2690 টাকা এটার দাম ছিল। আমি কিছুটা দরদাম করে 2450 টাকায়, হ্যাঁ 2450 টাকায় কিনে নিয়ে আসছি। তো এটা ছিল আজকের এই যা আপনাদের জন্য ভিডিও বা ইনফরমেশন। যদি আপনাদের দরকার হয়, আপনাদের ছোট সংসার হয় বা কোন ডিভাইস ইউজ করেন এমন যদি ফ্যামিলি হয়, তাহলে আপনারা খুব রিল্যাক্সে এটা কিনে নিতে পারেন। আমার ধারণা আপনার পাশের দোকানে আমার থেকে কমও নিতে পারে না। যাই হোক, ওনাদের সাথে আমাদের সম্পর্ক ভালো ছিল। যাই হোক, ওনারা 2450 টাকা নিচ্ছে ডিসকাউন্ট সহ। 2450 টাকা আপনি 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। 1 বছর আমরা বাঁচবো কিনা তাই তো জানি না। 1 বছর ওয়ারেন্টি পাওয়া যাচ্ছে টিপলিঙ্ক ইউজ করে। যাই হোক, আর সবচেয়ে বড় কথা কি, নেন বা না নেন, টিপলিঙ্কের রাউটারটা অরিজিনালি ভালো। সবচেয়ে বড় কথা হচ্ছে অরিজিনালি ভালো। আপনি ইউজ করেন, কি করবেন না, কিন্তু খুব ভালো সাপোর্ট। আপনি যদি ট্রেনটা ইউজ করেন বা ডি-লিঙ্ক ইউজ করেন, কিন্তু বাট সত্যিকার খুব ভালো সাপোর্ট দেয় ডি-লিঙ্ক। আমি আসলে কি টিপলিঙ্কের ফ্যান হওয়া সত্ত্বেও ডি-লিঙ্কের একটা রাউটার আছে স্পাইডার এর মতো দেখতে, মানে উপরটা খুব সুন্দর স্পাইডার মোড করা, বাট ওগুলো বাজেট বেশি। আর বাজেটের থেকে বড় কথা, ওগুলো অনেক বড় এরিয়া কভারেজ দেয়। আমরা তো বড় এরিয়া দরকার নেই, আমাদের 2 রুমে 2 জনে এটা এনাফ। তো ফর দ্যাট বাজেট ফ্রেন্ডলি। প্রথম কথা হচ্ছে আপনি কেন কিনবেন টিপলিঙ্কের এই রাউটারটা, এটা প্রচুর পরিমাণে বাজেট ফ্রেন্ডলি। সেকেন্ড কথা হচ্ছে আপনি আপনার চাহিদা অনুযায়ী, যদি আপনার চাহিদা আমার চাহিদার সাথে মানে আমার ডিমান্ডের সাথে ম্যাচ করে, তাহলে আপনার ডিমান্ড অনুযায়ী পারফেক্ট প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এবং সো কিউট। আর আপনি এটাকে যে কোনো জায়গায় যে কোনোভাবে অ্যাটাচ করে রাখতে পারবেন। সো কিউট। আমি বসে আছি আমার ডেস্কটপের পাশেই, তো আমার ডেস্কটপে আমি এটা অ্যাটাচ করবো। এই ছিল আজকের ভিডিও। তো আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে আর কেমন আছেন সবাই জানাবেন। সুস্থ থাকেন, সবাই সুস্থ থাকার চেষ্টা করেন, নিজেদের পরিবারকে নিয়ে সুস্থ থাকেন, ভালো থাকেন। সামনে চলে আসতেছে শবে বরাত, তারপর রোজা দেখতে দেখতে, তারপর রোজার ঈদ মানে ঈদুল ফিতর। তো সবাই পরিবারকে নিয়ে সুখে থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে নিয়ে খুশি থাকার চেষ্টা করুন। নিজের ছোট ছোট চাহিদাগুলো, নিজের ছোট ছোট প্রয়োজনগুলো অল্প অল্প করে মেটানোর চেষ্টা করুন, কিন্তু তার জন্য ডিসপ্রেটও হবেন না বা ডিপ্রেসডও হবেন না। নিজে ধৈর্য ধরুন, আল্লাহর কাছে চান, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এই পর্যন্ত। কমেন্টে জানাবেন আমাদের ভিডিও কেমন লাগলো, আমাদের দুজনের দোয়া করবেন। আর সবাই যেটা সবাই দোয়া করবেন। তো এই যে ওয়াইফাই রাউটার সেট করা হয়েছে। রাউটারে আমরা ওয়াইফাইতে যে দেখি এখানে 2টা আছে, যেহেতু ডুয়াল ব্যান্ড রাউটার সেই জন্য আমি 2টা ওয়াইফাই সিগন্যাল পাইছি, একটা শাহরানিশা, একটা শাহরানিশা 5G। আমার ফোনে 5G মেইনলি কানেক্ট করে এই যে। আর যাদের ফোন 5G না, নর্মাল অ্যান্ড্রয়েড, তাদেরটা বা 4G 3G তাদেরটা নর্মালি এইটা কানেক্ট করবে, আর এটা 5G কানেক্ট করতেছে। তো দুটো কানেকশন পাইছি আমি, ডুয়াল ব্যান্ড রাউটার হয়, এই সুযোগটা পাইছি। আর দ্বিতীয়ত হচ্ছে একটা যে জিনিসটা দেখাচ্ছে, এখানে 0 বাইট বা 44 বাইট দেখাচ্ছে ওয়াইফাই, কারণ হচ্ছে আমি ওয়াইফাই রাউটার থেকে অনেকটা দূর।
সেজন্য। তারপরে আমি দেখাচ্ছি ওয়াইফাই রাউটারের স্পিড কেমন। fast.com আপনি যদি টাচ করেন, এখানে আপনি দেখতে পারবেন আপনার ওয়াইফাইয়ের স্পিড কেমন। তো যেহেতু আমরা নিচ্ছি আর আমি অনেকটা দূর বসে আছি, মানে এক ঘরের মাঝখানে রেখে আর এক ঘরের ছেড়ে আমি এসে বসছি। তো দেখা যাক, এখনো তো 10 mbps দেখাচ্ছে, কত দূর আসে। তো রাউটারের স্পিড হচ্ছে 11 mbps, যেটা মেইনলি আমি ইন্টারনেট কানেকশন নিছি সেটা আমাকে 8 mbps দেওয়ার কথা, কিন্তু আমার স্পিডটা ভালো বলে বা 10 mbps দেওয়ার কথা হয়তো বা, স্পিড ভালো বলে আমি এইখানেও এতটা দূরে এসে 11 mbps পাচ্ছি। তো এই হচ্ছে রাউটার সম্পর্কিত তথ্য। আপনারা যে কেউ এটা যে কোনো